আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমার নাম হচ্ছে সাইমন হাসান সিফাত এন্ড অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রনিক্স এর আইটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমি এসে পড়লাম একটি সেল ব্লগ নিয়ে। এটা আমাদের রিসেন্টলি সেল হয়েছে। এটা হচ্ছে গ্লাস ডোর উইথ ফ্লাওয়ার ডিজাইনিং। এটা হচ্ছে 176 লিটার এন্ড এটার সাথে 12 বছরের কম্প্রেসর গ্যারান্টি এন্ড 4 বছরের পাস এন্ড 5 বছরের ফ্রি সার্ভিস। আসুন ভিতরে দেখা যাক। তো ভিতরে পেয়েছে ওনারা একটি ওয়ারেন্টি কার্ড এন্ড এখানে এক ট্রে আছে, বোতল ট্রে আছে এন্ড এখানে দুটি আইস মেকার পেয়েছেন এন্ড আইস কুপার পেয়েছেন এন্ড এখানে আপনারা ভেজিটেবল ড্রয়ার দিতে পারছেন। এটা হচ্ছে 50 ডিপ এন্ড 50 নর্মাল। এই যে এটা হচ্ছে ডিপ। ডিপ অনেক বড় স্পেস। এখানে 3টে দাগ, একটি দুটো 3টি দাগ পেয়ে যাচ্ছে। হিউজ পরিমাণে মাংস আপনারা রাখতে পারবেন। এন্ড এটা যে পারচেজ করেছে সে আমাদের ব্লগ দেখে এসেছিল, তাদের জন্য আমরা স্পেশাল ডিসকাউন্ট দিয়েছি। এন্ড যদি আপনারা এই সুন্দর ফ্রিজটা আপনারা কিনতে চান তাহলে অবশ্যই আপনাদের আসতে হবে অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রনিক্সের লোকেশন। আমাদের লোকেশন হচ্ছে রোড 16 ব্লক সি, হাউস নাম্বার 384, বানিয়াবাদ কাছি রোড, মিরপুর, ঢাকা 1216। আমাদের অনলাইন পেজটা হচ্ছে assistantselectronics.com এন্ড এইটা হচ্ছে দ্বিতীয় তলা অবস্থান করছে। ফ্লাইওভারতে যেতে আপনারা এই স্টোরটা দিতে হবে। জিওসএস এ ফ্লাইওভারের দিয়ে এটা ওঠার সময় যখন আপনারা উঠবেন ইসিবি থেকে কাছে আসতে ফ্লাইওভারে না উঠে হাতের বাম পাশে দ্বিতীয় তলায় এই স্টোরটা অবস্থান করছে। এন্ড এরকম নিউ নিউ ব্লগে আপডেট পেতে অবশ্যই অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রনিক্সকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর আমরা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইন অর্ডার দিই। মানুষ আপনার যে কোনো জায়গা থেকে অর্ডার দেবেন, যেমন রাঙামাটি ইত্যাদি সব জায়গা থেকে আপনারা অনলাইনে অর্ডার দিতে পারবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আপনি সুস্থ থাকেন, আমরা সুস্থ থাকবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই। আমরা এটা খুবই যত্ন সহকারে এটাকে প্যাকেজিং করে আন্টির বাসায় দিয়ে দেবো। তাহলে এর উপরে যে বক্সটা এন্ড আমরা হোম ডেলিভারি অবশ্যই দিই ফ্রিতে। আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি শুধু মার্চের জন্য। তাহলে এই সময় এই মৌকাটা কিন্তু আপনি কেউ ছাড়বেন না। আসলে এর উপরে বক্স দিই। তাহলে এটাকে এখন আমরা প্যাকেজিং করে আন্টি বাসায় দিয়ে আসবো। হোম ডেলিভারি ফর মার্চের জন্য ফ্রি হোম ডেলিভারি আপনার পেয়ে যাচ্ছে এন্ড স্পেশাল ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন মার্চের জন্য। তাহলে আজকে বন্ধ, সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, বাই।